তোমার নাম কি? বলো মাহাদি। মাহাদি। এখন তুমি কি দিয়ে ভাত খাইছো? কি দিয়ে ভাত খাইছো? আলু ভাত। আর কি খাইছো? আর ডিম খাওনি? ব্যান হয়েছে? তা কি করবো? ছেড়ে দাঁড়াবো? গাড়িটা একটু চালাও। না গাড়ি স্টার্ট দাও। যা টাকা আমাদের দাও, গাড়ি স্টার্ট দাও। ঢুকাও। স্টার্ট দাও। এবার চালাও। কিটা চালাচ্ছে? তুমি চালাচ্ছ? আমাদের তাকাও। কত গতিতে চলতেছে? কত গতিতে চলতেছে? মাহাদি এই তাকাও। তুমি কত গতিতে চালাতে পারো? মাত্র একটা? কেন আব্বু, তোমার গাড়ির গতি কি ভালো? মেলা। এই বুমটা কার? চালাই কিনা সারাদিন? তুমি চালাও? আর না।